এমন কিছু অ্যালার্ম ঘড়ি যেগুলো আপনার ঘুমের 12টা বাজিয়ে ছেড়ে দেবে। নাম্বার 1, তো প্রথমেই স্কুইড গেম অ্যালার্ম ঘড়িটি দেখুন। অ্যালার্মটাকে যদি আপনি সঠিক সময়ে বন্ধ না করেন তাহলে স্কুইড গেমের পুতুলের মুখ থেকে একটা বন্দুক বেরিয়ে এসে আপনাকে গুলি করে দেবে। নাম্বার 2, এবার এই অ্যালার্ম ক্লকটি দেখুন। এর ওপরে একটা নোট দিয়ে রাখতে হবে, আর অ্যালার্ম বাজার 10 সেকেন্ডের মধ্যে যদি আপনি উঠে এসে অ্যালার্মটা বন্ধ না করেন তাহলে অ্যালার্মটা আপনার টাকাটাকে কুঁচো কুঁচো করে কেটে দেবে। নাম্বার 3, এবার এই অ্যালার্মটা দেখুন। অ্যালার্মের সময় হয়ে গেলে একটা গামলা আপনার মুখের কাছে নেমে আসবে এবং জোরে জোরে আওয়াজ করতে থাকবে, এমনকি এটা আপনার মুখে পাঞ্চও মারতে থাকবে। এবার শেষের অ্যালার্মটি দেখার আগে আপনি স্টুডেন্ট হয়ে থাকলে একটি লাইক করে সাবস্ক্রাইব করে দিন, আর এখানে কত নাম্বার লেখা আছে সেটা কমেন্ট করে জানান। নাম্বার 4, এবার এই অ্যালার্মটা দেখুন। অ্যালার্মের সময় হয়ে গেলে এটা জোরে জোরে বাজতে থাকবে, আর 15 সেকেন্ডের মধ্যে আপনি উঠে এসে যদি এটা বন্ধ না করেন তাহলে